আরে বা, আমি মুক্ত হয়ে গেলাম। তুমি আবার কে? আমি ইচ্ছা পূরণ করা পড়ি। তুই একটি ইচ্ছা চা, আমি পূরণ করে দেব। আমি যা যা ধরবো তাই যেন সোনা হয়ে যায়। পেয়ে গেছি শালা, ওই তো আমার টাকা নিয়েছিল। আরে শালা দে আমার টাকা দে। আরে বন্ধুর থেকে কে পাওনা চায়? আরে শালা তুই তো আমার বন্ধুই না। আরে যা শালা, ও তো সোনার হয়ে গেল। পরীর কাছে যেতে হবে। এই পরী আমার বন্ধুকে ধরেছি আর সে সোনা হয়ে গিয়েছে, তাড়াতাড়ি ঠিক করে দাও। আমি ওকে ঠিক করতে পারবো না, ওকে কেবল আমার স্বামীই ঠিক করতে পারবে, যে এই তরমুজে আটকা পড়েছে। আমি মুক্ত হয়ে গিয়েছি। বউ, কে ছাড়ালো আমাকে? এই মহান পুরুষ তোমাকে মুক্ত করেছে। আরে ভাই আয়, তুই আমার বুকে আয় ভাই। আরে ও আমাকে ধরেছে। পরি, আমার বন্ধুকে এখন কে ঠিক করবে? যে সোনা থেকে মানুষ বানায় ও নিজেই সোনার হয়ে গেল। আরে আমার বন্ধুকে এখন বিক্রি করতে হবে।